আজকে তো টায়ার্ড ছিলাম, ডিনারও করা হয় নাই। ডিমাপুর থেকে যে ট্রেনে আসছিলাম ওইটা সিঙ্গেল ছিল, যে সিট ছিল, তবে এটা সেকেন্ড ক্লাস ছিল। আর এত মানুষের ভিড়, ঘুম হয় নাই একটুও, সারাদিন তো ঘুমাইতেই পারি নাই। পরে সন্ধ্যা 7টার দিকে ঘুমাই গেছিলাম, ডিনার করা হয় নাই কাউকে। বের এসেছিলাম একবার 10টার দিকে, তখন চেরাপুঞ্জি একদম ভিতরে শহর মনে হচ্ছিল, মানে কোনো কিছু খোলা নাই, আর একদম সাদা ছিল, এরকম ভিতরে সবই সাদা। তো রুম থেকে বের হয়েছি, মনে হচ্ছে যেন মেঘের মধ্যে আছি। বৃষ্টি কমছেই না। এখন বাজে 9টা, সকাল 9টা। ব্রেকফাস্ট করে যাচ্ছি, দেখি কিছু খোলা পাই কিনা। এখানে রুটি আর চা পেয়ে গেলাম, ডিনার করা হয়নি, এই জন্য প্রচণ্ড খিদে লাগছে আজকে। এখানে আমার এক ছোটো বোন আছে, ওর হাজবেন্ড নিয়ে, ওর নাম হচ্ছে রুনি। তো ওর সাথে আজকে ঘুরতে যাওয়ার কথা ওদের সাথে, কিন্তু এত বৃষ্টি, কোথায় যে ঘুরবো ভেবে পাচ্ছি না। আমার মনে হচ্ছে যে বাড়ি ফিরে যাই, সিলেট ফিরে যাই আজকেই। খুব বৃষ্টি, তবে কালকে যে টায়ার্ডনেসটা ছিল ওটা কেটে গেছে অনেক লম্বা। এই হচ্ছে কি সেই চা আর রুটি। ব্রেকফাস্ট করে ফেললাম, একটা রুটি আর একটা চা। এখন যাচ্ছি চেরিশ হোটেলে, ওই রুমিরও ওইখানে ইচ্ছে আর কি, ওদের সাথে দেখা করতে। আমার হোটেল থেকে 500 মিটার্স দেখাচ্ছে ওয়াকিং ডিস্টেন্স, হেঁটেই যাচ্ছি। এখানে লোকালদের সাথে কথা বলে যা বুঝতে পারলাম, মানে এরা বললো যে এখানে আসলে পলিথিন নিয়ে নিতে। পলিথিন পাওয়া যায় এখানে পুরো গা পেছানোর জন্য, রেইনকোটের মতো। ওই পলিথিনটা নিয়ে নিতে, একটা ছাতা নিয়ে নিতে, তাহলে আর কোনো প্রবলেম হবে না হাঁটতে বা ঘুরতে। এরাও তাই করে, পলিথিন পেছে এনে একদম শরীরে। গাড়ি নিতে হলো, বৃষ্টির মধ্যে হাঁটা যাচ্ছিল না। আর এটা লোকাল ট্যাক্সি, এখান থেকে মাত্র 30 রুপি পাওয়া যাচ্ছে আমার। ওই দিকেই যাচ্ছে এই গাড়িটা। হ্যালো ফ্রম চেরাপুঞ্জি। আমরা এখন ওয়েস্টডং যাচ্ছি। ওয়েস্টডং থেকে তারপর ডাইরেক্ট লাইনে যাবো। এখানে গাড়ি বুক করতে হয়েছে। আমার সাথে আরো দুজন আছে, এখানে রুমি আর ওর হাজব্যান্ড সামিট। হ্যাঁ, আমরা উইটাসের ভিতরে বেপথ গেছে বেগে কি ছবি জেগে কে জানে, আজ মনে হয় তুলি আকাশে চোরাবালি। যত স্মৃতি কত কি সাথে নিয়ে, কত রাত নদী হয়ে যায় বয়ে। আমরা ওয়েস্টডং আসলাম মাত্র, মানে ওয়েস্টডং এর এই যে
এই পয়েন্টটাতে এখন নিচে নেমে যাব। Is it risky to go downstairs during rain? Maybe a little risk actually, because maybe it's আমরা ওয়েসেডং যাচ্ছি, দেখি কি হয়। প্রচন্ড বৃষ্টি হচ্ছে। রুমি নিচে নেমে গেছে, ওর হাজব্যান্ড এই যে নামছে এখানে। ওয়েসেডংয়ের আজকে মনে হয় এক্সট্রিম ভিউ পাবো একদম। Be careful. You have shoes, I think. আমরা ওয়েসেডং যাচ্ছি, রুমি সামনে হাঁটছে। প্রচন্ড স্লিপারি রাস্তা। Problem will be mine. সামনে একটা ভিউ পয়েন্ট পাওয়া যাবে ওয়েসেডং এর। এখানে একটা ভিউ পয়েন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনেই সামনেই। এখানে একটা ভিউ পয়েন্ট আছে। এই হচ্ছে গিয়ে ওয়েসেডং ফলস। মানে আজকে এক্সট্রিম ভিউ পাওয়া যাচ্ছে ওয়েসেডং এর, দেখেন আপনারা। ওয়াও, জাস্ট ওয়াও। মনে হয় না আমরা নিচে নামতে পারবো, খুব সম্ভবত নিচে নামা যাবে না। এরকম যে এক্সট্রিম ফ্লো আজকে এখানে, নিচে নামা যাবে না। হ্যাঁ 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 নেমে যাবেন নাকি? হ্যাঁ, না না, পানিতে জানি না। পানিতে নামবো না, কারণ প্রচন্ড ঠান্ডা। ভিউ পয়েন্ট লিখা আছে। মানে ভিউ পয়েন্ট আর কি লিখা আছে। আর একটু নিচে আমরা আস্তে আস্তে যাচ্ছি তো, তো এমনি একটু আর তুমি So this is the Wettest Falls. We are now at the Wettest. I love this place so much. ওয়েস্টেডংয়ের আগে আমি আগে অনেকবার এসেছিলাম, এইরকম ভিউ পাই নাই কখনোই। ও, এই হচ্ছে বৃষ্টির আলাদা একটা অ্যাডভান্টেজ। ওয়াও, আমরা ওয়েস্টেডং থেকে আসলাম।
সেরকম আজকে মারাত্মক ভিউ। এখন টাইম লাইনে যাব। ভাই কি করলো দিল, তারপরে বলবে এটা কি থাকবে, কি করলেন স্বামী প্রবেশ শিক্ষক। কখনো ভোর কখনো মাঝরাতে, হাইওয়ে থেকে এক চিলছাতে। কখনো ভোর কখনো মাঝরাতে, হাইওয়ে থেকে এক চিলছাতে। প্রতি পাতা থেকে চেনা মলাটে, আমি শুধু শুধু খুঁজেছি আমার রাত জাগা কত কত যে সকাল। ভেবে চলি সে কি স্বর্গ কি পাতাল, রাত জাগা কত কত যে সকাল। ভেবে চলি সে কি স্বর্গ কি পাতাল, অভাবে নাকি স্বভাবে মাতাল। আমি যে বড় খুঁজেছি আমার, আমি যে বড় খুঁজেছি আমার। ও দেখি now we are at Dankland Falls. This is top view of Dankland. খুব বেশি টুরিস্ট নাই এখানে, বৃষ্টির জন্য চেরাপুঞ্জিতে থেকে টুরিস্ট চলে যাচ্ছে, অনেকেই চলে যাচ্ছে। আমি কালকে এসেছিলাম, এসে প্রথমে কটেজ বা হোমস্টে পাইনি, পরে আজকে দেখি যে অনেকেই চলে যাচ্ছে, কারণ ওয়েদার ফরকাস্ট যে দেখাচ্ছে আগামী 3 দিন নাকি আরও বৃষ্টি হবে, এরকম বৃষ্টি হবে। আমি ভেবেছিলাম আজকে চলে যাবো, কিন্তু এই ভূমিদের পাওয়ায় ওরা হলাম যে আজকে থেকে যাই, ভালো লাগছে ঘুরতে। Dankland Falls থেকে আমরা ফিরে যাচ্ছি। এখন এখানে নাকি একটা ভ্যালি না পার্ক বলতে পারি না, আজকে আমাদের ড্রাইভার একটু করে নিয়ে যাবে। আমরা এখন গাড়িতে ফিরে যাচ্ছি। খুবই এক্সট্রিম ভিউ ছিল আজকে Dankland Falls। আমি এর আগে অনেকবার এসেছিলাম, কিন্তু এরকম ভিউ পাইনি কখনো। আমরা লাঞ্চ করতে আসলাম, এখন লাঞ্চ করে রুমরা ওদের হোটেলে চলে যাবে, আমি আমার হোটেল চলে যাব। ওইখানে গিয়ে ফ্রেশ হয়ে তারপর আমরা 7 সিস্টার্স ফলসের দিকে যাব। লাঞ্চ করে বের হলাম, এখন 7 সিস্টার্সে যাচ্ছি, ওরাও আসবে রুমরা। এলো বড় সাজে সহসা মনে তাই, রিমঝিম ঝিম রিমঝিম ঝিম গান গেয়ে যায়, রিমঝিম ঝিম রিমঝিম ঝিম গান গেয়ে যায়। গানের ধারা
মাঝে প্রাণেরও কথায় আছে, গানেরও ধারা মাঝে প্রাণেরও কথায় আছে, সুর তবু লাগে না যে কোথা বলো তারে পাই। এলো বড় সাজে সহসা মনে তাই। সেভেন সিস্টার্স ফলসে চলে আসলাম। একটু আগেও ক্লিয়ার দেখা যাচ্ছিল, আমি যখন মাত্র নামলাম গাড়ি থেকে তখনও ক্লিয়ার। এখন এখানে আসার পর স্পট পয়েন্টে সাথে সাথে এবার ক্লাউড হালকা দেখা যাচ্ছে, যদিও গোপের হয়তো আসছে না, খুবই হালকা দেখা যাচ্ছে, খুবই ক্লাউড। একটু পর হয়তো সরে যাবে, আবার বৃষ্টি চলে আসছে, মানে দাঁড়ানোও যায় না কোথাও। এই যে একটা শেড, এই হচ্ছে এখানকার ভিউ। অনেক মানুষজন সেভেন সিস্টার্স ফলস দেখতে আসছে, আসলে কিছুই করার নাই, অনেক ক্লাউডি হয়ে আছে সব কিছু, পুরো চেরাপুঞ্জি একদম। আজকে এখান থেকে আর যাবো না, এখান থেকে আর একদম রুমে চলে যাব। এখন বাজে মোটামুটি 4টা, 6টার দিকে রুমে চলে যাবো। এখানে 2 ঘন্টা থাকবো, খুবই দারুণ ভিউ। রুমিরা এখনো আসে নাই, ওরা রুমে ফ্রেশ হচ্ছে। ওদের হোটেল আমার হোটেল থেকে বেশ দূরে। এই যে দোকানগুলো দেখা যাচ্ছে না, নিচ্ছি বন্ধ হয়ে যাবে পুরো ব্লক হয়ে যাবে। এগুলো হচ্ছে ওয়ান্স ইন এ লাইফ টাইম, তো সবসময় দেখা যাবে না। সবসময় দেখতে তোমার এইসব জায়গায় থাকা লাগবে, সবসময় দেখতে পারবেন না এটা, এই ভিউ, আজকের যে ভিউ সবসময় দেখতে হলে এখানে থাকা লাগবে। আমরা কিন্তু এখন মেঘের ভিতরে, এখন গান গাওয়া যায়, আনমনে গাও, মেঘের বেশি দূরে আদাও আনমনে ঢেকে দিচ্ছে আনমনে না বেলা বলতে সত্যি সত্যি